হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম ব্যাক টু আওয়ার চ্যানেল B.R.L অফ ইন্ডিয়া। আর আপনারা আছেন আমার সঙ্গে, আমি বাবুল শেখ। তো আশা করি আপনারা থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আজকের জার্নিটি কোথা থেকে কোথায় হবে। তবু আরেকবার আমি বলে দিই যে আজকের জার্নি হচ্ছে আমার শিয়ালদা থেকে লালগোলা মেমু ট্রেনে। আর এই মেমু ট্রেনের জার্নি আমি অলরেডি একবার করেছি, তবুও আরেকবার করছি যেহেতু আমাকে আজকে একটু লালগোলা যাওয়ার ছিল। তো ভাবলাম সেই যখন যাবো একটা ব্লগ করে নিই। আর এখন আমি দাঁড়িয়ে আছি ইস্টার্ন রেলওয়ের শিয়ালদা ডিভিশনের আন্ডারে শিয়ালদা বজবজ শাখা লাইনের একটি স্টেশন, টালিগঞ্জ রেল স্টেশন। আর এখান থেকে আমরা এখন বজবজের লোকাল ধরে, মানে বজবজ শিয়ালদা লোকাল ধরে আমরা যাব শিয়ালদা। আর শিয়ালদা থেকে আমরা লালগোলা মেমু প্যাসেঞ্জার ট্রেন ধরে যাব লালগোলা। আর আমি এমন একটি স্টেশনে দাঁড়িয়ে আছি যে আমাদের স্টেশনের পেছনে দেখুন ওই একটি স্টেশন দেখা যাচ্ছে, ওইটা হচ্ছে লেক গার্ডেন্স স্টেশন। মানে ভারতের মধ্যে সবচেয়ে দুটো ট্রেনের স্টেশনের যে কম দূরত্ব, সেটা একমাত্র এই টালিগঞ্জ আর লেক গার্ডেন্স স্টেশন। খুব জোর 100 মিটারও হবে না বন্ধুরা, তারও কম, বা হয়তো 100 মিটারই হবে। মানে এক স্টেশন থেকে আরেকটা স্টেশন যেতে, মানে ট্রেনের যখন 12 বগির কোচের যখন ট্রেন ওই স্টেশনে মুখ প্রবেশ করবে, তখনও এই স্টেশনে তার বাকি কোচগুলো লেগে থাকবে। তো এটা হচ্ছে পুরো ভারতের সবচেয়ে নিয়ারেস্ট দুটো স্টেশন। আর এছাড়াও বন্ধুরা ট্রেন স্টেশন নিয়ে অনেক কথাবার্তা বলবো, এবং লালগোলার ইতিহাস, নৈহাটির ইতিহাস, রানাঘাট, কৃষ্ণনগর, এই চারটি মেন যে সিটিগুলো আছে সেইগুলো নিয়ে অনেক কথা বলবো। আর ভিডিওটি আশা করছি ভালো লাগবে, পুরোপুরি দেখবেন, স্কিপ করবেন না। তো ট্রেন আসুক, ট্রেন আসলে আমরা শিয়ালদা যাই, শিয়ালদা থেকে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে, সেখানে গিয়ে আবার কথা হবে। দুটো ব্যাগ নিচ্ছি, আগে দুটো করলি তো ধুয়ে চলে বন্ধুরা মোটামুটি আমরা টালিগঞ্জ থেকে চলে এসেছি শিয়ালদা। আর এটা হচ্ছে শিয়ালদা স্টেশন। আপনারা ক্রাউডটা দেখলেন, এখানে ভিড় কত হয়। আর আমাদের যে ট্রেনটা আমরা ধরবো সেই ট্রেন নাম্বার হচ্ছে 03115। আর এই ট্রেনটার নাম্বার, আর এইটি হচ্ছে লালগোলা শিয়ালদা মেমু প্যাসেঞ্জার ট্রেন। তো ট্রেনটা প্রচণ্ড ভিড় হয়, আগের বারে গেছিলাম, তার আমার অভিজ্ঞতা আছে। তো মোটামুটি শিয়ালদায় পৌঁছে গেছি। ট্রেন 6 বা 7-এর মধ্যে দেওয়ার কথা। এখন 6 বা 7-এর মধ্যে ট্রেন দিক, যেমন করে একটা সিট ম্যানেজমেন্ট করতে হবে, দৌড়াদৌড়ি করে সিট ধরে ট্রেনে উঠে আপনাদের সঙ্গে যা যা কথা বলেছিলাম সেগুলো বলবো। তো ট্রেনের অপেক্ষায় এখন আছি, ট্রেন আসলে ট্রেনে উঠে কথা হচ্ছে আবার।
বন্ধুরা ফাইনালি এখন আমি উঠে পড়েছি ট্রেনে। আর আমাদের ট্রেন 10:15 দিয়ে দিয়েছে স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্মে। আর আমাদের ট্রেন নাম্বার যেমনটা প্রথমে বলেছিলাম 03115। আর এই ট্রেনটায় বন্ধুরা যাওয়ার দুটো কারণ আছে। প্রথম কারণ হচ্ছে যে এই ট্রেনটি আমাদের মাত্র 27টা বা 28টা হল্টের মধ্যে আমাদের লালগোলা পৌঁছে দেবে। আর এই ট্রেনের ম্যাক্সিমাম পারমিসেবল স্পিড থাকবে 100 প্রতি ঘন্টা, আর অ্যাভারেজ স্পিড থাকবে 48 কিলোমিটার প্রতি ঘন্টা। তো 4 ঘন্টা 42 মিনিট লাগবে সময় আমাদের টোটাল ডেস্টিনেশন কভার করতে। তো মোটামুটি দেখি কতক্ষণে কি পৌঁছানো যায়। আর আজকের ট্রেন মোটামুটি ফাঁকা আছে, সিট পেয়ে গেছি ভালো। আর বেশ ট্রেন এখনও অনেক ফাঁকা আছে, আপনাদের দেখাচ্ছি দাঁড়ান। বন্ধুরা যেমনটা আপনাদের বলেছিলাম যে শিয়ালদা স্টেশনে এসে শিয়ালদা নিয়ে কিছু আলোচনা করব। তো প্রথম যদি বলি তো শিয়ালদা আগে রেল স্টেশনের সম্পর্কে বলে দিই। শিয়ালদা রেল স্টেশন হচ্ছে ভারতীয় রেলওয়ের ইস্টার্ন রেলওয়ে জোনের শিয়ালদা ডিভিশনেরই একটি টার্মিনাল স্টেশন, এবং এটি হচ্ছে কলকাতা শহরের একটি প্রধান গুরুত্বপূর্ণ স্টেশন, টার্মিনাল স্টেশন। তার সাথে সাথে হচ্ছে এটা ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন, ভারতের দ্বিতীয়, আর ভারতের 8ম ব্যস্ততম রেল স্টেশন। আর 8ম ব্যস্ততম এই কারণেই বন্ধুরা, কারণটা হচ্ছে এই স্টেশন থেকে প্রতিদিন গড়ে 1.8 লাখ মানে 1,80,000 যাত্রী পরিষেবা নেয় বা আসা যাওয়া করে। তার নিরীক্ষেই এটি ভারতের 8ম বৃহত্তম রেল স্টেশন। আর যেহেতু এই ট্রেনে এই স্টেশনে টোটাল 21টি প্ল্যাটফর্ম আছে, এটা সেই নিরিখে ভারতের দ্বিতীয় বৃহত্তম রেল স্টেশন। আর ভারতের প্রথম বৃহত্তম রেল স্টেশন হচ্ছে সেটা হচ্ছে হাওড়া। আর হাওড়ায় যেহেতু বন্ধুরা 23টা প্ল্যাটফর্ম আছে আর এখানে 21টা প্ল্যাটফর্ম আছে, সেই কারণে এটা দ্বিতীয়। আর তার সাথে সাথে হচ্ছে বন্ধুরা রেল স্টেশনের যদি শিয়ালদার যদি এই নামের দিক দিয়ে বলি, তাহলে শিয়ালদা নামটা এসছে বন্ধুরা এইটা মানে শিয়ালদা এরিয়াটা একসময় প্রচুর শিয়ালের উৎপাত ছিল, মানে গ্রাম ছিল এটা। তো শিয়ালের গ্রাম, সেই থেকে নাম হয়েছে শিয়াল দিঘি, মানে শিয়াল থেকে নাম এসেছিলো শিয়াল, আর দিঘি শব্দের অর্থ হচ্ছে গ্রাম। তো শিয়াল দিঘি মানে শিয়ালের গ্রাম থেকে আস্তে আস্তে পরে ওইটা কনভার্ট হয়ে গিয়ে শিয়াল দিঘি থেকে শিয়ালদহ হয়ে গেছে। এই স্টেশন ওপেনিং হয়েছিল 1862 সালে, আর তার 98 বছর পর মানে 1960 সালে পুরো লাইনটাকে ইলেকট্রিফাইড করা হয়। আর এখান থেকে বন্ধুরা প্রচুর ট্রেন যাতায়াত করে রেগুলার। তো মোটামুটি শিয়ালদার সম্পর্কে যা যা আমি জানতাম সব বলে দিয়েছি। এরপরে আপনার সঙ্গে কথা বলার চেষ্টা করব বা কথা বলবো নৈহাটিতে। আর তার আগে ব্যারাকপুরে আমাদের সঙ্গে ধনধান্য এক্সপ্রেসের মিট হবার কথা আছে, যদি সেটা দেখাতে পারি দেখাবো। তো চলুন কথা হবে নৈহাটি। বন্ধুরা আমাদের ট্রেন 10:28 ছাড়ার কথা ছিল, তার জায়গায় ছাড়ছে 10:33। মানে প্রথম রাউন্ডেই 5 মিনিট লেট। আর 5 মিনিট লেট থেকেই আমাদের জার্নি শুরু হলো। আর আমাদের ট্রেন ছেড়ে গেছে, বাইরের দৃশ্যটি দেখুন, দেখতে পাবেন।
তো বন্ধুরা, যেমনটা আপনারা দেখতে পেলেন যে আমরা এইমাত্র নৈহাটি ক্রস করলাম। আর নৈহাটি আমাদের ট্রেন আসার কথা ছিল 11:20-তে, আর ছাড়া কথা ছিল 11:21-এ, কিন্তু এসছে 11:20-তেই, আর ছাড়া হলো 11:25-এ। ছাড়ার সময় 4 মিনিট লেট। আর নৈহাটির সম্বন্ধে যদি বলি বন্ধুরা, তো নৈহাটি হচ্ছে ইস্টার্ন রেলওয়ের, মানে ভারতীয় রেলের ইস্টার্ন রেলওয়ের একটি শিয়ালদা ডিভিশনের আন্ডারে থাকা একটি জংশন স্টেশন। আর নৈহাটি জংশন সেই কারণেই এখান থেকে বন্ধুরা লাইনও চেঞ্জ হবে। একটা আমরা যেটা চলে যাচ্ছি মানে লালগোলা বা কৃষ্ণনগরের দিকে, আর আরেকটি চলে যাচ্ছে ব্যান্ডেলের দিকে। আর নৈহাটি শহরের সম্পর্কে যদি একটু বলে দিই, তাহলে নৈহাটি শহরটা হচ্ছে বন্ধুরা উত্তর 24 পরগনা জেলার, পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার একটি পৌরসভা এলাকা। আর নৈহাটির পৌরসভা হচ্ছে ভারতের প্রাচীনতম পৌরসভার মধ্যে একটি, যেটি স্থাপিত হয়েছিল 1869 সালে। আর তার সাথে সাথে হচ্ছে বন্ধুরা নৈহাটি হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন শহরের দিকে ভারতের মধ্যে একটি অন্যতম সেরা শহর। আর এখানে প্রচুর বড় বড় মহান ব্যক্তিরা জন্মগ্রহণ করেছিলেন। যেমন 2-4টা আমি উদাহরণ দিয়ে বলছি। প্রথমেই আমি রাখবো শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, যিনি আমাদের বন্দে মাতরম গানের রচয়িতা। তিনি এই নৈহাটি শহরের কাঁঠালপাড়ায় 1938 সালে 26শে জুন জন্মগ্রহণ করেছিলেন। আর তার সাথে সাথে এখানে আরও মহাপুরুষরা জন্মগ্রহণ করেছিলেন, যেমন হচ্ছে হরপ্রসাদ শাস্ত্রী, আর সাহিত্যিক সমরেশ বসু, এবং বিখ্যাত রাসায়নিকবিদ দেবাশিস মুখার্জি। এনারাও সব এই নৈহাটিরই বাসিন্দা। এখানেই এনারা এক সময় জন্মগ্রহণ করেছিলেন। আর নৈহাটি দিয়ে আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে। এবারে আমরা গিয়ে কথা বলবো রানাঘাটে। আর রানাঘাটের আগে বন্ধুরা আমাদের সঙ্গে কল্যাণী স্টেশনে মিট হবার কথা আছে। শিয়ালদা, লালগোলা শিয়ালদা 03184 শিয়ালদা লালগোলা প্যাসেঞ্জার স্পেশালের সঙ্গে। যদি তার সঙ্গে মিট হয় বা দেখাতে পারি, সেটা নিশ্চয়ই দেখাবো। আর পরের কথা হচ্ছে আপনাদের সঙ্গে একবারে গিয়ে রানাঘাটে। জলে বোতল জল হবে বলুন, দেবো বলুন, জলে বোতল জল হবে বলুন, জলে বোতল জল হবে বলুন, জলে শুনতে পাচ্ছেন না?
পাশের খুবটা ঢুকিয়ে দাও। এই বোতলটাও শেষ করে ফেললি? সেই বোতলটা কি হলো? এই তো এটা শেষ করে ফেলছি। তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি রানাঘাট জংশন। আর রানাঘাট স্টেশনের কোড হচ্ছে RH। আর রানাঘাট হচ্ছে বন্ধুরা, যেহেতু বললাম জংশন, তো রানাঘাট থেকেও আমাদের লাইন চেঞ্জ হয়ে যাবে। একটা লাইন চলে যাবে ডান দিকে গেঁদের দিকে, আর আমরা চলে যাব সোজা কৃষ্ণনগরের দিকে। আর এর পরে স্টেশন আসবে বন্ধুরা কালীনারায়ণপুর, সেটাও কিন্তু জংশন। আর কালীনারায়ণপুর থেকে আমরা সোজা চলে যাব, বাদিক দিয়ে যে লাইনটি যাবে ওইটা শান্তিপুর হয়ে গিয়ে আবার কৃষ্ণনগরে গিয়ে মিট করবে। আর তার সাথে সাথে বন্ধুরা ট্রেনটায় মানে প্রচুর পরিমাণে ভিড় হয়ে গেছে। মানে এক জায়গায় যে বসে গেছি, পুরো সেখানেই বসে আছি, না ওঠানামা করতে পারছি না কিছু, প্রচণ্ড ভিড়। জানলার কাছে বসে বসে ব্লগিং করছি। আর রানাঘাটের সম্পর্কে যদি বলি তো হচ্ছে বন্ধুরা, রানাঘাট হচ্ছে নদিয়া জেলার একটি মহকুমা শহর আর পৌরসভা এরিয়া। আর রানাঘাট হচ্ছে যেহেতু জংশন, আর রানাঘাটের বন্ধুরা টোটাল এখানে 6টি প্ল্যাটফর্ম আছে। তার মধ্যে 4টে ফুটবোর্ড আছে এবং একটি সাবওয়ে আছে। আর তার সাথে সাথে বন্ধুরা রানাঘাটের হচ্ছে বিখ্যাত তাঁত শিল্প। আর তাছাড়াও এখানে বন্ধুরা বিভিন্ন রকম ফুলের চাষ এবং ফুলের একটি বাজার, তার জন্যও পরিচিত। তবে বিখ্যাত হচ্ছে তাঁত শিল্প। আর রানাঘাট দিয়ে এবার আমাদের ট্রেন ছাড়বে। আমরা এর পরে গিয়ে কথা বলবো আপনাদের সঙ্গে ডাইরেক্ট কৃষ্ণনগর জংশনে। তো বন্ধুরা ফাইনালি এখন আমরা পৌঁছে গেছি কৃষ্ণনগর। আর শিয়ালদা থেকে কৃষ্ণনগরের ডিস্টেন্স হচ্ছে 99 কিলোমিটার। আর কৃষ্ণনগর হচ্ছে বন্ধুরা কৃষ্ণনগর সিটি জংশন। যেহেতু আপনাদের প্রথমে বলেছিলাম যে লাইনটা কালীনারায়ণপুর থেকে শান্তিপুরের দিকে চলে যায়, সেই লাইনটাই আবার শান্তিপুর হয়ে কৃষ্ণনগরে এসে এক হয়। তো যেখানে দুটো লাইন এক হয় বা দুটো লাইন আলাদা হয় সেটা জংশন হয়ে যায়। আর তার সাথে সাথে কৃষ্ণনগর শহরের সম্বন্ধে যদি বলি, কৃষ্ণনগর শহরটি হচ্ছে বন্ধুরা ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের নদিয়া জেলার জলঙ্গি নদীর তীরে অবস্থিত একটি পৌরসভা এবং মহকুমা এরিয়া। আর তার সাথে সাথে হচ্ছে এটা নদিয়া জেলার জেলা সদর। নদিয়া জেলার সমস্ত প্রশাসনিক কাজ এখানেই কাজকর্ম করা। আর তার সাথে সাথে হচ্ছে বন্ধুরা মানে কৃষ্ণনগর যে নামটি এসছে, সেই নামটি এসছে এখানকার যিনি রাজা ছিলেন, রাজা কৃষ্ণচন্দ্র রায়, তার নাম অনুসরণ করে এই জায়গাটির নাম কৃষ্ণনগর রাখা হয়েছে। আর এখানকার দুটি বিখ্যাত জিনিস, তার মধ্যে প্রথম হচ্ছে সরপুরিয়া সরভাজা, যেটি হচ্ছে চন্দ্র দাসের বিখ্যাত।
আর তাদের এখনও 3rd জেনারেশনের দোকান আছে এখানে কৃষ্ণনগরের স্টেশনের বাইরে, যেটি দোকানের নাম হচ্ছে অধরচন্দ্র দাস অ্যান্ড সন্স। আর আরেকটি হচ্ছে বন্ধুরা এই নদিয়ারই মানে কৃষ্ণনগরেরই একটি এরিয়া আছে ঘূর্ণি বলে, সেই ঘূর্ণির মাটির পুতুল এবং মাটির প্রতিমা পুরো ওয়ার্ল্ডের মধ্যে এটি ফেমাস। আর কৃষ্ণনগর দিয়ে আমাদের ট্রেন ছেড়েছে, আর কৃষ্ণনগর আমাদের বন্ধুরা ট্রেন প্রায় 5 মিনিট লেটে এসছে। কারণটা হচ্ছে কৃষ্ণনগর আমাদের ট্রেন যদি রাইট টাইমে আসতো তাহলে 33-এ আসতো, 12টা 33-এ আসতো আর 12টা 35-এ ছাড়তো। তার জায়গায় 12টা 38-এ এসছে এবং 12টা 40-এ ছেড়েছে। তো কৃষ্ণনগর দিয়ে ট্রেন ছেড়ে দিয়েছে। এরপরে আপনাদের সঙ্গে গিয়ে কথা বলবো ডাইরেক্ট বহরমপুরে গিয়ে। তো বন্ধুরা এখন আমরা এই ট্রেনের বিখ্যাত খাবার গজা কিনে নিলাম 20 টাকায় 200 গ্রাম। আর এই হচ্ছে গজা। তো আমি অল্প করেই প্রথম নিয়েছিলাম যে খেয়ে দেখবো কেমন লাগে, কিন্তু 20 টাকা নিয়েছি 200 গ্রাম, খেতেও খুব সুন্দর। আর আমিও খাচ্ছি, আমার ছেলেকেও ভালো লেগেছে। আর মোটামুটি এটা খেলে বেশ কিছুক্ষণ পেটটাও ভরা থাকবে। তো এইটাই এখন খাই, খেয়ে কারণ আমাদের লালগোলা যেতে দুপুর 3টে বেজে যাবে। তো এইটা খেয়ে কিছুক্ষণ পেটটাও ভরবে আর সময়টাও পাস হবে। ওরা খেতেও কিন্তু বন্ধুরা দারুণ, খুব ভালো। হ্যালো বন্ধুরা, আমি রোজ দেখছি আপনারা লাইক সাবস্ক্রাইবটা করে দিন। অনেক সময় তো লাগবে না, একবারে টিপুন হয়ে যাবে। যান লাইক সাবস্ক্রাইব করুন। আমাদের ইউটিউবের নাম হলো B.R.L অফ ইন্ডিয়া, B.R.L অফ ইন্ডিয়া। যান সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন বন্ধুদেরকে, যা করা করুন, কিন্তু সাবস্ক্রাইব তো করুন।
তো ফাইনালি বন্ধুরা আমরা 186 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে চলে এসেছি এখন বহরমপুর। আর বহরমপুরের স্টেশন কোড হচ্ছে বিপিসি, মানে বহরমপুর কোড। আর বহরমপুর হচ্ছে বন্ধুরা মুর্শিদাবাদ জেলা সদর। আর মুর্শিদাবাদের এটি একটু গুরুত্বপূর্ণ জায়গা। আর সাথে সাথে হচ্ছে বহরমপুর থেকে বন্ধুরা বাস কানেক্টিভিটি খুব ভালো আছে। এখান থেকে আপনারা বাস পরিষেবাও পেয়ে যাবেন। কলকাতা প্রচুর বাস চলে বহরমপুর থেকে কলকাতা। আর কোনো কারণে যদি এখানে ট্রেন গণ্ডগোলও হয়, বহরমপুর লোকদের কোনো অসুবিধা নেই, আরামে তারা বাস সার্ভিস অ্যাভেলেবেল আছে। আর বহরমপুরের সম্বন্ধে যদি বলি তো বহরমপুরকে বন্ধুরা সিল্ক সিটি বলে জানা যায়। কারণটা হচ্ছে এখানকার সিল্কের কাপড় খুব বিখ্যাত। বহরমপুর হচ্ছে মুর্শিদাবাদের জেলা সদর। তো বহরমপুরে ট্রেন চলে এসছে। আর বহরমপুর আমাদের ট্রেন এসছে মাত্র 4 মিনিট লেটে। তো ট্রেন ঠিকই চলছে, 2-4 মিনিট ওটা ধরা যায় না।
তো ফ্রেন্ডস, মোটামুটি 228 কিলোমিটারের জার্নি কমপ্লিট করে আর তার সঙ্গে 27টা হল্ট কভার করে পৌঁছে গেছি এখন লালগোলা। আর এটি হচ্ছে একটি প্রান্তিক স্টেশন বা টার্মিনাল স্টেশন। আর এরপরে আর ট্রেন যাবে না, আমরাও যাব না, আমরা নেমে গেছি। তো লালগোলা স্টেশনের সম্পর্কে একটু বলে দিই আপনাদের। তো লালগোলা হচ্ছে বন্ধুরা, স্টেশনটা সম্বন্ধে বলছি, এটি ইস্টার্ন রেলওয়ের, ভারতীয় রেলের ইস্টার্ন রেলওয়ে শিয়ালদা ডিভিশনের রানাঘাট লালগোলা শাখা লাইনের এটি একটি টার্মিনাল স্টেশন। আর তার সাথে সাথে বন্ধুরা, লালগোলার যে বিখ্যাত জায়গা বা ঐতিহ্য জায়গা সেটি হচ্ছে লালগোলা রাজবাড়ি। তো আমরা এখন লালগোলা রাজবাড়ি যাব এবং সেখানে গিয়েই আপনাদের সঙ্গে লাস্ট কথা বলে ভিডিও শেষ করব। ঠিক আছে, তো চলুন এখন আমরা আগে লালগোলা রাজবাড়ি যাই, সেখানে গিয়ে কথা হবে। তো বন্ধুরা, ফাইনালি এই হচ্ছে সেই জায়গাটা যেটা লালগোলার খুবই বিখ্যাত জায়গা, লালগোলা রাজবাড়ি। আর তার সাথে হচ্ছে বন্ধুরা, এটা একটি লালগোলার ঐতিহাসিক ও পুরনো দর্শনীয় স্থান। আর যেহেতু আমি বলেছিলাম যে লালগোলা রাজবাড়িতে গিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, তো এই হচ্ছে সেই লালগোলা রাজবাড়ি। আর লালগোলা রাজবাড়ির সামনে এইদিকে একটা বাঁদিকে আছে লালগোলা রাজবাড়িরই একটা অংশ, যেটাকে এখন পশ্চিমবঙ্গ সরকার ওপেন এয়ার কারেকশান হোম বা বাংলায় যেটাকে বলা হয় মুক্ত জেল বা মুক্ত সংশোধনাগার তৈরি করেছে। আর এই লালগোলা রাজবাড়ির সঙ্গেই ঠিক আমার ডান দিকটায়, ঠিক আছে, চলুন আমি দেখাচ্ছি, ঠিক আমার ডান দিকটায় একটু হেঁটে আসতে হবে। এই হচ্ছে সেই রাজেশ্বরী কালী মন্দির। এই আমার পেছনে যেটা আছে এটা হচ্ছে সেই রাজেশ্বরী কালী মন্দির। এই রাজেশ্বরী কালী মন্দিরের বন্ধুরা হিস্ট্রি আছে। এবার আপনাদের বলি যে রাজেশ্বরী কালী মন্দিরের কথা। এই কালী মন্দিরেই মানে এখানকারের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি কিন্তু বহরমপুরের যখন ডেপুটি ম্যাজিস্ট্রেটের পদে ছিলেন শ্রী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, তিনি কিন্তু সেই সময় এই রাজেশ্বরী কালী মন্দিরে দর্শন করতে এসেছিলেন এবং সেই সময় তিনি এই কালী মন্দিরের ভেতরেই বসে মানে মায়ের মূর্তির সামনে বসে আনন্দলোকের মহাকাব্যের শেষ ভাগটি আর তার সাথে সাথে বন্দে মাতরম গানটি লিখেছিলেন। আর যেই বন্দে মাতরম গানটি বন্ধুরা প্রচুর ফেমাস হয়েছিল সেই সময়, কারণ সেই সময় ইংরেজ শাসন চলাকালীন ইংরেজদের বিরুদ্ধে এই গানটি ব্রিটিশ আন্দোলনে খুব ফেমাস হয়ে গেছিলো। আর এই বন্দে মাতরম গানটি প্রথম গাওয়ানো হয়েছিল রবীন্দ্রনাথ ঠাকুরকে দিয়ে। আর তার সাথে সাথে বন্ধুরা এই মন্দিরটায় রাজেশ্বরী মন্দিরে কাজী নজরুল ইসলাম, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এরকম অনেক মহান ব্যক্তিরাই এসেছিলেন। আর এই রাজেশ্বরী কালী মন্দিরের যদি এবারে ইতিহাস বলি, তো রাজেশ্বরী কালী মন্দির বন্ধুরা, এখানে যিনি রাজা ছিলেন তিনি স্বপ্নতে দেখে নদী থেকে ভেসে যাওয়া একটি একটি ঠাকুরের কাঠামো তুলে সেইটাতেই আবার নতুন করে ওই কাঠামোর মধ্যেই ঠাকুর বানিয়েছিলেন। আর তার সাথে সাথে এই মন্দিরের মধ্যে সেই ঠাকুরটি রেখে পুজো করা হয়েছিল। আর তার সাথে সাথে বন্ধুরা, এইখানে যে এই মন্দিরের যে ভৈরব বাবা ছিলেন, যত সম্ভব তার নাম ছিল লালগলেশ্বর। সেই লালগলের যার নাম অনুসরণ করে এই জায়গাটির নাম লালগোলা রাখা হয়েছিল। আর তার সাথে হচ্ছে বন্ধুরা, লালগোলা হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার একটি মানে ব্যবসায়ী কেন্দ্র ছিল এক সময়। বিশেষ করে কৃষি পণ্য তারা উৎপাদন করে এই জায়গাটায় জমায়েত করতে, এখান থেকে সারা কলকাতা এবং সারা শহরে তারা রপ্তানি করত। আর তার সাথে সাথে বন্ধুরা, এবারে যদি মুর্শিদাবাদ জেলার এই লালগোলা শহরের সম্পর্কে আরেকবার বলে দিই, তো মুর্শিদাবাদ হচ্ছে মানে লালগোলা হচ্ছে পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদ জেলার লালবাগ পৌরসভার অন্তর্গত একটি ছোট্ট গ্রাম লালগোলা। আর মুর্শিদাবাদ আমরা সবাই জানি, মুর্শিদাবাদের ইতিহাস সম্পর্কে আমরা সবাই জানি। আর মুর্শিদাবাদের ইতিহাস সম্পর্কে একটা জিনিস বলে দিই, এটা হয়তো অনেকে জানে না, হয়তো অনেকে জানে। মুর্শিদাবাদের সর্বপ্রথম নাম ছিল কিন্তু বন্ধুরা, মুর্শিদাবাদেরও আগে মুর্শিদাবাদের প্রথম নাম ছিল মকসুদাবাদ। কিন্তু মকসুদাবাদ থেকে 1704 সালে যখন ঔরঙ্গজেবের আদেশে বা নির্দেশে মুর্শিদ কুলি খানকে যখন বাংলাদেশের ঢাকা শহর থেকে তার রাজধানী সরিয়ে নিতে বলা হয়, তখন ঔরঙ্গজেবের নেতৃত্বে বাংলাদেশের রাজধানী ঢাকা থেকে তখন মুর্শিদ কুলি খান তার সব কিছু গুটিয়ে নিয়ে এই মুর্শিদাবাদ এইখানে চলে আসেন। এখানে এসে সে সব কিছু আবার নতুন করে শুরু করেন।
তারপরে ওই 1704 সালে মুর্শিদ কুলি খান নিজের নাম অনুসারে এই জায়গাটির নাম মুর্শিদাবাদ রাখা হয়েছিল। আর কিন্তু মুর্শিদাবাদের আগে এই জায়গাটির নাম ছিল মকসুদাবাদ। তো ইনফরমেশানগুলি কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে যারা নতুন এসেছেন সাবস্ক্রাইব করে দেবেন। যতটা জানি সব বলে দিয়েছি। তো আজকের মতন এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, গুড বাই ফ্রম লালগোলা।